নমস্কার, আমি সুব্রত মিত্র, পাঠ করছি স্বরচিত কবিতা মনের খাতায় শরৎ যাপন। আকাশটা নেমে গেছে আকাশের গায়ে, রবি ঠাকুরের মতো বড় বড় মাথা আঁকা দূর সীমানায়, মেঘেদের দাঁড়িয়ে আর চুলে রূপসী আকাশ সেজে ওঠে ফুলে ফুলে। বর্ষা হয় কখনো ভুল করে এই বাংলার শরতের মাঠ পরে, মেঘগুলো ঘোরা হয়ে যায় উড়ে, ভেসে যায় বাতাসকে সাথী করে সাথে লয়ে। ওই মেঘে লেখা দেখো শারদীয়ার গান, এই অতিমারিতে হয় না উৎসব হয় না কলতান, তবু হেঁটে যাই মোরা স্বপ্নের কল্পনায়, নিঃস্বতা হেরে যাবে আমাদের এই শুভ উদ্দীপনায়। সবুজ গাছের মাথায় উলঙ্গ বাতাস ছোটে, নিঃস্ব নিজ শৈশব আপন অভ্যাস নিবে পরবাস প্রকৃতি হতে। মেঘে মেঘে দুর্গা দেখা, আসলে দুর্গা রইল একা, আমার মূর্তি ভুবন মাঝে মেঘের নিচে দুর্গা আঁকা। পূর্ণ গমন মেঘের চরণ আজকে আমার হৃদয়ে হরণ, মেঘের বালিশ এই মেঘালয়ে অর্থবহুল আবহ যাপন। হঠাৎ বারিশ নিম্নগামী জলধারায় ভিজছে ভূমি, তৃণগুলো ভিজছে কেন ফুলের সহিত নিয়ে আমি। আস্তরণের স্বল্পবাণী গুপ্ত মনে রইবে জানি, নিদ্রচিত্তে প্রাণের পিত্তে দীর্ঘ যাপন আপন মানি। এই শরতের রূপলি জলে সমুদ্রের জল নীল জোছনায়, অপার মুগ্ধ জীবন শুদ্ধ স্বর্গ যাপন সিক্ততায়। নীল পাখিটার নীল জামাতে সূর্যি মামার অভিমান, কোমল বিকেল হাস্যে অঢেল সান্ধ্যকালীন মুক্ত স্নান, স্নান তটে ওই আলোর মালা বইছে সেথা সুরের ছটা। তোমার আমিতে আমির মিলন মনের মিলন হয় এমনই ঘটা। মেঘের খেলার মাতব সবে, লিখব সবে আকাশের গান, স্বরলিপির সেই সুরেতে ভুলব আজি সব অভিমান। সকল ব্যথা আকাশ জানে, আকাশ বোঝে মর্ম সকল, বিশ্ব ভরে আকাশের তরে শক্ত মানব হয় গো তরল। আবেগ পুষে থাকব বেঁচে, পুষব এরূপ দেহের প্রাণ, মন ভাবনা ভুল যাত না পাবে না এই অন্তরের স্থান। গহীন জলের গহীন মনে তালাশ হয় তাহার শনে, সেই পাগলের খোঁজেই আজ মুক্ত বিশ্ব গগনতলে। রবির দেশে রামধনুর বেশে উঠছে যে মেঘ দেশে দেশে, লিখছি চিঠি পুরনো কথায় সেই বার্তায় বন্ধুর দেশে। বন্ধু তুমি এই শরতে, ঠিকানা যেন এই শর্তে, ভাবনা মেখে আমায় দেখে স্বপ্ন লিখো সেই মুহূর্তে। বারো মাসের ঋতুর মাঝে শরতের খোঁজে আসি কেবল, এই মিলনের বিরহ দেখেও তাহার সাথেই আমার শিকল। দীর্ঘকালের দীর্ঘ মায়ায় শরৎ আজও ডাকছে আমায়, আমার মাঝেও সকল প্রহর
এখনো আমি খুঁজছি তোমায়, এখনো পাগল বলছে লোকে তোমার শোকে, সর্বহারার দলেই আমার হয়েছে আজি আত্মজ্ঞাপন। সেই সুবাদেই এই শরতে দংশে এমন এই বিবেকে, শরৎ সাক্ষ্য লিপ্ত দীপ্ত রইল সুপ্ত, সংশোধনের ভুল মার্জনায় বিশ্লেষণের খাতায় আমি বড় সংক্ষিপ্ত। অবিচল চলমানের বিচক্ষণে নির্দ্বিধায় লিখে ফেলা কাব্যকথা, অমার্জিত ত্রুটির মালায় উকি দেয় অলক্ষের ব্যথা। পুজোর ছুটিতে হবে মন বিনিময়ে পুনরায়, ভুলগুলো ভুলে যাব লিখে দিলাম শরতের এই ঠিকানায়। ওগো রবি ঠাকুর, তোমার চরণে সবই মোর চিঠিখানি, প্রেমিক হয় ক্ষুদ্র প্রেমিক হয় দরিদ্র, তোমারই হস্তে নির্মিত এই তরিখানি, ডুববে তাহার অন্ধতরি নিববে দেখো আস্ফলনের ব্যর্থ ধ্বনি। ওগো রবি ঠাকুর, মরতে এসে এই শরতে হাতটি মোর ধরবে জানি, এই আকুতি সর্বকালীন যত্নে আমি রাখছি মলিন, শীর্ষে আমার চিত্ত বিনাশ স্মৃতিতে প্রলেপ দিই প্রতিদিন, সকল কথার নকশি কাঁথায় মিশ্র হওয়ার দীর্ঘশ্বাস, পুনরায় ফিরি আমিতে আমি, আমি তেমনই আছি এই বারো মাস। অসমাপ্ততার গহীন পাহাড়ে দুর্লভ প্রাপ্তি আমি খুঁজি যাহারে, অভ্যন্তরীণ মনোমালিন্যতায় বাধ্য করমর্দন, এই সত্য বলি বা কাহারে। চিরস্মরণের শেষে তবুও স্মরণ হয় নিষ্পন্নতার সাক্ষাৎকারে, পরিমার্জনার সুফল প্রত্যাশা আসুক ক্রমান্বয়ে এই জীবনের পরে, হতে চেয়েছি চৈতন্য হয়ে ক্ষুদ্র হয়ে নগণ্য, এহেতু অকালের ধূমকেতু উৎসর্গের মাপখাটিকে নিষ্ক্রিয়তা করেছে প্রমাণ্য, অপরিহার্য মাধুর্যের ব্যক্ততা হল উপহাস, শুভকামনারা আজ স্বর্গীয় উপাধিতে করে উপবাস, অস্পৃশ্য দেবতারা ঘুরে যায় পৃথিবী করে ভ্রমণ মননের চিত্তে, বিনিদ্র উচ্ছ্বাসের নিমজ্জিত সুরের মূর্ছনায় এদেহে কাল হতে কালান্তরে, বলে দাও পৃথিবী বলে দাও কুসুম নিগম, অধ্যায়ের অর্ধতলে এই মনোবল, অসাহসের প্রতিক্রিয়ায় দেখে পথ দুর্গম, খেলাঘর হতে খেলা ভেঙে গেছে কবে, এই বুঝি ভগ্ন হৃদয় ডুবছে তবে, মরা স্রোতের সাথে ভাসমান খড়কুটো এরকম আর নেই দুটো ভবে, অনন্তকাল তবে তলিয়েই বেঁচে রবে সাধনার বিজয় মুকুট, তবু অঘটন ঘটে জীবনের সহজ নীরে রয় না প্রকাশ্যে অটুট, আগমনের তুমুল বাজি গড়তে রাজি দুর্বিনার, পূর্বাচলের নামতা লেখা অবাধ্য সেই প্রাচীনতার, পুনরায় পুরাণ কথায় গহীন ব্যথায় লিখছি তোমার নামটি দেখো, মাখা ভাতেও মেঘের কামড় শরৎ মেঘেও তাকে শেখো। শুনলেন আমার স্বরচিত কবিতা, এটি আমার লেখা সবচেয়ে এখন অবধি সবচেয়ে বড় কবিতা, মনের খাতায় শরৎ যাপন। পাঠ করছিলাম আমি কবি সুব্রত মিত্র, নমস্কার।